আগের বার যখন ডাব গাছে ডাব বেরিয়েছিল তখনই আমি ভেবেছিলাম কোকোনাট মিল্ক পুডিং বানাবো, বাট হয়নি এই কারণ পুরোপুরি নারকেল হয়ে গেছিলো, জলটা কম ছিল, সেই জন্য বানানো হয়নি। এবারে কোকোনাট মিল্ক পুডিং বানানো সম্ভব হতো না, কারণ পুরোপুরি জল আর হালকা শ্বাস হয়েছে, সেই জন্য সম্ভব হচ্ছে। সে যাই হোক, গ্রিন কোকোনাট প্রথমে কেটে নিলাম, তারপর জলটা পুরোপুরি বের করে নিলাম। অনেকেই ছাঁকনিতে ছেঁকে নেয়, বাট আমি ছেঁকে নিলাম না, কারণ শ্বাস হালকা হালকা রয়েছে আর কোনো রকম নোংরা নেই, সেই জন্য ছাঁকনিতে ছাঁকলাম না। তারপর যেটা করলাম, গ্যাসের চুলায় বসানোর আগে আগার আগার পাউডার খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর গ্যাসের চুলায় বসিয়ে হালকা করে একটু চিনি দিলাম পরিমাণ মতো। তারপর সেটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর খুব ভালো করে ফুটিয়ে যখন কিছুটা গাঢ় গাঢ় টাইপের হলো, তখন নামিয়ে নিলাম। তারপর ঠান্ডা হওয়ার পর জমে গেল পুডিং। আর হ্যাঁ, একটা কথা বলা হয়নি, মিল্ক পুডিংয়ে ব্যবহার করেছি ভ্যানিলা এসেন্স। তারপর সেম প্রসেসেই বানিয়ে নিলাম মিল্ক পুডিং। কি সুন্দর হয়েছে না, একদম সে লেভেলের।